অ্যামব্রোক্স সিরাপ অত্যন্ত পরিচিত একটি ওষুধ। সাধারণত বাচ্চাদের সর্দি কাশির সমস্যা হলেই ফার্মেসি থেকে অ্যামব্রোক্স সিরাপ কিনে খাওয়ানো হয়। এমনকি বড়দেরও সর্দি কাশির মতন সমস্যা হলে অ্যামব্রোক্স সিরাপ খাওয়ানো হয়। তবে কোন ধরনের কাশির জন্য অ্যামব্রোক্স সিরাপ সবচেয়ে বেশি কাজ করবে এবং কতটুকু পরিমাণে খাওয়ালে সবচেয়ে ভালো উপকার পাওয়া যাবে, অ্যামব্রোক্স সিরাপ এর বর্তমান বাজার মূল্য কত এবং এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে, এই সব কিছু নিয়েই আজকের ভিডিও। তাই অ্যামব্রোক্স সিরাপ সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। অ্যামব্রোক্স সিরাপটি অ্যামব্রোক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি প্রস্তুত ও রপ্তানি করে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যালস কোম্পানি অ্যামব্রোক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ তৈরি ও বাজারজাত করে থাকে। এই সিরাপের প্যাকেটটি খুললেই এর মধ্য থেকে ওষুধের বোতলটি পাওয়া যাবে এবং এর মধ্য থেকে একটি ব্যবহার নির্দেশিকাও পাওয়া যাবে। যে ব্যবহার নির্দেশিকাটি আপনি লক্ষ্য করলে এর ব্যবহার, খাওয়ার নিয়ম, উপকার, অপকারিতা সবকিছু সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তবে শুরুতেই জানিয়ে দিচ্ছি কোন কোন সমস্যার জন্য এই সিরাপটি সবচেয়ে বেশি কাজ করবে, অর্থাৎ এর উপকারিতা। শ্লেষ্মাযুক্ত কাশি, শ্লেষ্মাযুক্ত শ্বাসনতন্ত্রের একিউট ও ক্রনিক প্রদাহ যেমন একিউট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত রাইনোফেরেঞ্জিয়াল ট্র্যাক এর প্রদাহ, লেরিঞ্জাইটিস, ফেরেঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিস এর সমস্যা, শ্লেষ্মাযুক্ত অ্যাজমাটিক ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিয়াল অ্যাজমা, ব্রঙ্কিএক্টেসিস ও ক্রনিক নিউমোনিয়ায় এই ওষুধটি সবচেয়ে বেশি কাজ করে থাকে। অর্থাৎ অ্যামব্রোক্সল ব্রোমোহেক্সিনের সক্রিয় মেটাবোলাইট এবং ব্রোমোহেক্সিনের চেয়ে এর কার্যকারিতা অনেক বেশি। হাইড্রেশন প্রক্রিয়ার মাধ্যমে শ্লেষ্মাকে শ্বাসনালীর মধ্যে তরল করে এবং শ্বাসকষ্টও কমায়। অ্যামব্রোক্সল অ্যালভিওলার কোষের সারফেক্টেন্ট এর গুরুত্বপূর্ণ উপাদান ফসফোলিপিড তৈরিতে ত্বরান্বিত করে, ফলে অ্যালভিওলার এর ভিতরের চাপ কমায়। এটা ব্রঙ্কিয়াল হাইপার অ্যাক্টিভিটি কমায় এবং অ্যামব্রোক্সল সাইটোকাইন এবং এয়ার কিউনিক অ্যাসিড মেটাবোলাইট তৈরিতে বাধা দিয়ে প্রদাহরোধী ভূমিকাও পালন করে থাকে। সিওপিডি রোগীদের জন্য শ্বাসনালীর প্রশস্ততা বৃদ্ধি করে, তাই শ্বাসকষ্ট অনেকটা কমায়। সুতরাং সহজেই বোঝা যায় শ্লেষ্মাযুক্ত কাশি, বুকে জমাট বাঁধা কফ তরল করে কাশিকে সম্পূর্ণরূপে ভালো করার জন্য অ্যামব্রোক্সল সিরাপের বিকল্প নেই। এবারে বলে দিচ্ছি এই ওষুধটি খাওয়ার নিয়ম। অ্যামব্রোক্সল সিরাপ এবং অ্যামব্রোক্সল পেডিয়াট্রিক ড্রপ এই দুইটি ফর্মেই এই ওষুধটি বাজারে পাওয়া যায়। সুতরাং শিশুদের খাওয়ানোর জন্য পেডিয়াট্রিক ড্রপটি ব্যবহার করতে হবে এবং বড়দের খাওয়ার জন্য সিরাপটি ব্যবহার করতে হবে। দৈনিক সেবন মাত্রা খাবার পরে গ্রহণ করাই উত্তম। পেডিয়াট্রিক ড্রপ 0.06 মাস বয়সের জন্য 0.5 মিলিলিটার দিনে 2 বার, 6 থেকে 12 মাস বয়সের জন্য 1 মিলিলিটার দিনে 2 বার, 1 থেকে 2 বছর বয়সের জন্য 1.25 মিলিলিটার দৈনিক 2 বার করে খাওয়াতে হবে। সিরাপ ব্যবহারের ক্ষেত্রে 2 থেকে 5 বছর বয়সের শিশুদের জন্য 2.5 মিলিলিটার অর্থাৎ আধা চামচ করে দিনে 2 থেকে 3 বার, 5 থেকে 10 বছরের জন্য 5 মিলিলিটার অর্থাৎ 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার, 10 বছরের বেশি বয়সের জন্য 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার। এবারে জানিয়ে দিচ্ছি ওষুধটি খাওয়ানোর কিছু সতর্কতা। অর্থাৎ এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে ওষুধটি খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। গ্যাস্ট্রিক ও ডিওডেনাল আলসারের রোগীদের এবং খিঁচুনি রোগীদের জন্য ওষুধটি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া এই ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে, কারণ রোগীর শারীরিক অবস্থার কথা বিবেচনা করে চিকিৎসক ওষুধের ডোজ পরিবর্তন করে দিতে পারেন। তাই ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সুতরাং আজকের অ্যামব্রোক্সল সিরাপ এর উপকারিতা এবং খাওয়ার নিয়ম সম্পর্কে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে ওষুধ সম্পর্কে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রতিদিন, এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই।